এটা জীবনে একবারই অন করবেন, নষ্ট হলে বন্ধ হবে, এছাড়া আর অন করার কিছু নেই। তা তো হয়ে গেল। ইনকিউবেটর যেমন ল্যাব ইনকিউবেটর যে পারফর্ম এর উল্টা পারফর্ম, ওটা গরম এটা ঠান্ডা। রোববারে সেট করবো তাই তো? রোববার এখন বোধ হয় সকাল কয়টা বাজে এখন? মর্নিং 11টা 10:30 10:40। এটা যদি 12টা হয় 10:40 6 আর 12। এই যে তো লাইন চলে আসছে না, এটা ঠিক এই যে তো লাইন। আমরা আসলে স্যারের সাথে হ্যাঁ বলেন ঠিক আছে ভাই, দেন আবার 3 প্রেস করে দেবো, দিলে এটা ভেতরে যাবে। আচ্ছা এটা মূলত পোর্টেবল চাপ, মানে এটা পোর্টেবল হয়, এখানে ফিক্স করা আছে। এটা গ্রাফ চার্ট রেকর্ডার, শুধুমাত্র আপনার টেম্পারেচারটা গ্রাফ আকারে রেকর্ড করে রাখতে পারবেন ম্যানুয়ালি, ডিজিটালি না। যেমন এই যে দেখেন একটা দাগ পড়লো না আশেপাশে, এখন রুম টেম্পারেচার যেটা আছে সেখানে গিয়ে দেখা যাবে 21 ডিগ্রিতে গিয়ে 22 ডিগ্রি দেখেন, 20-এর পরে এক ঘন্টা মানে এখন কারেন্ট টেম্পারেচার কত 22 ডিগ্রি। এর ভেতরে যে সেন্সরটা দেওয়া আছে ওইটার যে টেম্পারেচার এখানে যেটা শো করবে সেখানে তাই এটাকে আবার অ্যাডজাস্ট করা যায় কীভাবে? এই যে 1 আর 2 যেদিকে চেপে ধরে রাখবেন এটা সেদিকে মুভ করবে। এটা শুধুমাত্র এই চার্ট রেকর্ডারকে মার্ক করার জন্য এটা ব্যবহার হয়। এবং এই একটা পেপার 7 দিনের জন্য, 7 দিনে একটা পেপার এরকম পুরো এক পার্ট হবে। দেখবেন এটা একটা গ্রাফ আকারে এরকম, যেমন ইসিজি মানে ওই যে ওই রুমে তো আছে গ্রাফটা ওই রুমে তো আছে একই জিনিস। যাই হোক, শুধু এই চার্ট চেঞ্জ করতে গেলে 3-তে চাপ দেবেন, এই লিভারটা চলে আসবে বাইরে, দেন এই নাটটা খুলবেন, খুলে কাজ ভালো লাগে সরা ফেলবেন, নতুন একটা দেবেন, বারটা দেখে দেবেন। এই দেখেন এখানে 7 দিন, সানডে তো আমরা সানডে এখন 10টায় দিলাম, ভাগ করা আছে, এক্স্যাক্ট দেওয়া নাই, হয়তো আধা ঘন্টা আগে আর পরে, যেটাই হোক 7 দিনের একটা চাপ। আবার দেখেন ওখানেই চলে গেছে 22-এ। হ্যাঁ, তখন প্রতিবার কিলো তো 10 করে আসে না? এই যে লেখা আছে দেখেন, এই যে -10, এটা 0 ডিগ্রি, এটা +10, আর এই হচ্ছে ডোর খোলা রাখা বলে। তবে চাবি কিন্তু দুটো করে, আপনারা একটা সেট চাবি লকারে রাখবেন, বা যারা আছেন তাদের কাছে রাখবেন, দরজা খুলে থাকবেন না, এটা লোড হলে থাকবে না ভাই, লোড হলে থাকবে না। পার্মানেন্ট লক করার ব্যবস্থা আছে, এই ফ্লোরের সাথে ড্রিল করে পার্মানেন্ট লক করা যাবে। সেটা আসলে আমরা রিকমেন্ড করি না। কেন রিকমেন্ড করি না? ইনকেস এটা একটু সরানো লাগবে, তখন মহা মুশকিল হয়ে যাবে। এগুলো বাইরে থাকবে। এই বোতলটা এইভাবেই থাকবে, এটা এই বোতলটা এইভাবেই থাকবে, আর বাকি ড্রয়ার আপনারা টেনে বের করবেন। আর একটু মানে সাবধান করতে হবে, এটা তো সিলিকনের পাশটা এই, আর এটা তো পুরো এসএস অনেক বড়, পুরোটা বের করা এই বেরোবে, এবং এটাকে খুলেও ফেলা যায়। আমি আপনাকে খোলা দেখাচ্ছি না, কারণ খোলাটা আপনাদের দরকার হবে না, দরকারই হবে। আপনারা চাইলে গ্রুপ ওয়াইজ ভাগ করে নিতে পারেন, বা ব্যাগের সাইজ অনুযায়ী ভাগ করে, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে করতে পারেন। তবে আরেকটা ব্যাপার, যেটা এই জায়গাটা এই সারফেসের ওপরে দিবেন না, মানে এটা প্লাস সবগুলোতেই, এটা তো দেওয়ার সুযোগই নাই, দিলে আপনি ভেতরে ঢোকাইতে পারবেন না। এইটাই সারফেসের উপর দিবেন না। কেন? এই দুটো ফ্যান ঠান্ডা সার্কুলেট করে, এখানে মেন ঠান্ডা এখানে হয়, ফ্যানের মাধ্যমে এই ঠান্ডাটা সার্কুলেট হয় পুরোটা। এইখানে যদি স্টাক করে দেওয়া হয়, এয়ার সার্কুলেশন কিন্তু ঠিকমতো হবে না। তো যেটা বলা হচ্ছে, এটা হচ্ছে এই লেভেল। তাহলে কী হবে? বাতাসগুলো এই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, পেছনে, এই সামনের দিক দিয়েও নিচ পর্যন্ত যাবে। যদিও এটার ওইভাবেই ডিজাইন করা, শুধুমাত্র আমরা আপনাকে জানাই বা বলার চেষ্টা করি যে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এর বাইরে না দেওয়া এটাই ভালো। ওটার মধ্যে কি? হ্যাঁ, লিকুইডটা না, এটা কুল্যান্ট, এটা হচ্ছে কুল্যান্ট। এটা কি মানে সেন্সরটা ওর মধ্যে ডুবানো আছে, এটা ইমার্শন টাইপের সেন্সর। তো ইমার্শন সেন্সর না, এটা আজীবন এরকমই থাকবে, যদি না পড়ে যায়, আজীবনে একটুকুই থাকবে। হ্যাঁ, যদি না পড়ে গেলে এটা পরে ব্যবস্থা করা যাবে, সমস্যা আছে আমাদের। আর
যেহেতু এটা মাইনাস ফ্রিজার প্লাজমা রাখবেন, একটা রিকোয়েস্ট সবার কাছে আপনাদের জন্য ভালো, সেটা হচ্ছে যে চেষ্টা করবেন যত কম সময় দরজা খুলে রাখেন। শুধু এই ফ্রিজটার জন্য নয়, পৃথিবীর সকল ফ্রিজের জন্য, সকল রেফ্রিজারেটরের জন্য। কারণ ওর একমাত্র হিট লস হওয়ার ওই হচ্ছে দরজা যখন খুলবো তখন। প্রয়োজন তো দরজা খুলতেই হবে, যতটুকু কমে পারা যায়। তবে রিকমেন্ডেড 2 মিনিটের বেশি একটা ফ্রিজের দরজা খোলা রাখা উচিত না, তাইলে তার লোডটা বেড়ে যায়, অনেক বেড়ে যায়। কারণ বাইরে টেম্পারেচার কত +25 আর ভেতরে কত -30, ডিফারেন্স কত? অনেক 60 ডিগ্রি, 60 ডিগ্রি ডিফারেন্স। এটা কিন্তু খুবই লস হওয়ার খুবই চান্স। আপনি জানেন যে গরম ঠান্ডার দিকে দৌড়ায় বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে, জানার থাকলে, কমপ্লেন থাকলে আমাকে জানাবেন, আমি নাম্বার দিয়ে যাবো, আমার কার্ড দিয়ে যাবো। হ্যাঁ দিয়ে যাবো। তাহলে আমরা চালু করি। আসেন, এই চাবিটাই কিন্তু এটা অন অফ সুইচ, পেছনে আরেকটা অন অফ সুইচ আছে। মেইন পাওয়ার ওখানে আমি অন করে দিয়ে রাখছি, ওখানে আপনাদেরকে খুব একটা দরকার হবে। দাদা মাঝে মধ্যে যদি দরকার হয় আমরা হেল্প নিব না, বা আপনাদেরও হেল্প নিতে পারি, সমস্যা নেই। ওইটা নর্মাল একটা সুইচের মতোই, ওটা একটা সার্কিট ব্রেকার, তাই হয়। তো মেন ইউনিটটা এইখান থেকে অন করতে হয়। দেখেন অন, অ্যালার্ম অন, আর এটা কিন্তু অফ। অ্যালার্ম অন ব্যাপারটা হচ্ছে যদি এই চাবিটা 1 ঘর ঘুরায় রাখি তাহলে শুধু অন হয়ে থাকবে, আপনি সে ঠান্ডা হবে, কিন্তু কোনো ফল্ট হইলে সে অ্যালার্ম দেবে না। আর যদি এই চাবিটা অ্যালার্ম অবস্থায়, অ্যালার্ম অন পজিশনে থাকে, তাইলে এর যত সেটিংস সব লক থাকে এবং মেশিন কোনো ফল্ট করলে সে অ্যালার্ম দেয়। অডিয়েবল এবং ভিজুয়েবল অ্যালার্ম 2 রকম। একটা হচ্ছে আওয়াজ করবে, সেটা হচ্ছে অডিয়েবল অ্যালার্ম, আর এখানে কিছু এলইডি ব্লিঙ্কিং করবে, সেটা হচ্ছে ভিজুয়েবল অ্যালার্ম। হয় না, অনেক সময় কাজের সাথে হয়তো আপনি সামনে থাকেন না, ওইদিকে কাজ করতে আওয়াজটা শুনতে পাবেন, বা সামনে থাকলে দেখতে পাবেন। এখানে কিছু সাইন দেওয়া আছে, কোড আসবে, সাইন দেওয়া আছে, সবই আছে, মানে অ্যাজ পার ডিজাইন। কিছু আছে কোড, মেজর প্রবলেমগুলো হবে কোড, আর জেনারেল যে এররগুলো হয় সেগুলো হবে এখানে সিম্বল। দেখবেন ব্যাটারির আইকন আছে, একটা বাজারের আইকন আছে, দরজা খোলার একটা আইকন আছে, এই টাইপের। মানে মেজরগুলো হবে কোড, আর বেসিক বা জেনারেল টাইপেরগুলো হবে হচ্ছে এটা আমরা আন্ডারস্ট্যান্ড করতে ডিটেলে এক্সপ্লেন করার মতো না। তাহলে অন করি। হ্যাঁ, দেখেন এইটা 26.6 শো করছে, মানে ভেতরে এখন এই টেম্পারেচারটা আছে 26 প্লাস। প্লাস। মাইনাস থাকলে শুধু সিম্বলটা দেখতে পাবেন, আদারওয়াইজ আপনি সিম্বলটা ওই অঙ্কের মতো আর কি, যে প্লাস হলে সেটা সামনে প্লাস দিতে হয় না, শুধু ঋণাত্মক হইলেই তার সামনে দিতে হয়, ব্যাপারটা এরকম। আচ্ছা, এখনও কিন্তু মেশিন চালু হয়নি, হবে একটু পরে, সময় নেই। দেখবেন একটা আওয়াজ হবে, একটা ঝাঁকি দিবে, বোঝা যাবে আর কি একটা মেশিন চালু হলে কেমন হয়। এটা না, এটা অন্য কোথাও কিছু একটা চালাচ্ছে। আচ্ছা আচ্ছা, বড়রাও জানে, আমরাও জানি, আপনারাও জানেন যে অনেক কাজ করেন। মেশিন রুম অলওয়েজ আলাদা হয়। আপনার আইসিডি ল্যাবে গিয়েছেন কখনো? হয়তো গেছেন কেউ কেউ, যাই হোক অনেক ল্যাবেই বা বেশিরভাগ স্ট্যান্ডার্ড ল্যাবগুলোতেই মেশিন সব আলাদা, মেশিন রুম আলাদা। অন্যান্য ব্র্যান্ডের আছে, আমাদের সাথে থার্মো ফিশার ফ্যান্টাসি। এতগুলো কিসের? সব -80, -80। চালু হলো। ওই হ্যাঁ, থার্মো ফ্রিজ স্মুথ রেডি হচ্ছে। বলে গেল। তবে হ্যাঁ, লোড হলে কিন্তু একটু বাড়বে, এটা জানি। লোড হলে একটু বাড়বে ভাই, আপনারা তো জানেন। এখন কিন্তু কোন পাশে, কোন পাশে দেবো? বাতাস টানছে, এগুলো আসলে আপনাদের না না, পাশে দেওয়া আমি আমার চেক সাথে হয়ে গেছে সব। আমার একটু না না লাগবে না, বহুত লোক আছে, নতুন জিনিস একটু বহুত লোক আছে। এটা চেঞ্জ করবেন না কখনো, শুধু আপনাদের জানা ঠিক আছে।
অডিট হলে যেন বলতে পারে। এই রাউন্ড এই স্কোয়ার বাটনটা এটা চেপে ধরে রাখলে দেখবেন একটা লেখা আসবে PR9। PR9 আসলে এটা ছেড়ে দিলাম না, PR9 ছেড়ে দিলাম। আমি কত -30, দিস ইজ দ্য সেট পয়েন্ট। সেট পয়েন্ট কত -30। তখন এই আইকনটা কোথায় মাঝখানে খেয়াল করবেন। হ্যাঁ, এরপরে এটা কি, এটা হচ্ছে লো অ্যালার্ম। এই আইকনটা কোথায়, নিচে লো অ্যালার্ম। আর এটা হচ্ছে হাই অ্যালার্ম। এই আইকনটা কোথায়, উপরে। দেন আবার এটা দেখছো। তার মানে কি বোঝা গেল, আপনি সেট পয়েন্ট না দেখেও বলতে পারবেন আসলে ঘটনা কি। যদি এইটা মাঝখানে থাকে তাহলে সেট পয়েন্টের কাছাকাছি আছে, আর যদি ওপরে থাকে লো অ্যালার্মের কাছে, হাই অ্যালার্মের কাছাকাছি, আর যদি নিচে থাকে লো অ্যালার্মের কাছাকাছি। মানে মোট কথা এটা -30 ঠান্ডা হবে, -30 ওপরেও 2 ডিগ্রি যাবে, নিচেও 2 ডিগ্রি যাবে, নিচে 5 ডিগ্রি পর্যন্ত যাইতে পারে, কিন্তু ওপরে 2 ডিগ্রি বেশি খুব কমই যায়। ওর ইন্টারনাল সেটিংসটা এরকম। যদি সেই সময় অ্যালার্ম দেয় তখন মানে বেশি হলে অ্যালার্ম দেবে, বেশি হলে অ্যালার্ম দিবে, 35 এর উপরে গেলে অ্যালার্ম দিবে, -20 নিচে আসলে অ্যালার্ম দিবে। অ্যালার্ম তখন এই অ্যালার্ম সুইচ কোথায়? চাপলে অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে, মিউট হবে কিছুক্ষণের জন্য। হয়তো তখন দেখতে হবে কারেন্ট আছে কিনা, জাদু চলছে কিনা, বা আমাদেরকে ফোন করবেন, আমরা হয়তো ফোনে কিছু জানতে চাইতে পারি, হয়তো সেগুলো বললে ইনস্ট্যান্ট কিছু একটা সলিউশন থাকে অনেক সময়। আবার দেখা যায় যে ইনস্ট্যান্টলি হয়তো ফোনের সলিউশন হলো না, আমি হয়তো বলে রাখলাম ভাই একটু বন্ধ রাখেন বা স্যাম্পল শিফট করে রাখেন, আমি আসতেছি। এই ব্যাপারটা এরকম। না বেড়ে গেলে যদি 32 হয়ে যাবে 32 হবে না, কিচ্ছু করতে হবে আপনাকে, কিছুই করতে হবে না, ওর মতো করে মেনটেন করতে। শোনেন, কোনো একটা ফ্রিজার বা রেফ্রিজারেটর সে কোনো একটা পয়েন্টে স্ট্যান্ড হয়ে থাকতে পারে না। পৃথিবীর কোনো ফ্রিজারই পারে না, তোকে একটা রেঞ্জ দিতে পারে, বলা যায় যে তুমি এই রাস্তাটুকুর মধ্যেই থাকবে, এর বাইরে যাবো না, এতটুকু সে মেনটেন করতে পারে। কিন্তু যদি বলা হয় এখানে এরকম দাঁড়িয়ে থাকবা, এটা পসিবল না, কারণ এটা মেনটেনের ব্যাপার। যাই হোক, সে -30 সেট, সে ঠান্ডা হইতে হইতে 32 গিয়ে বন্ধ হবে। এই যে বন্ধ হইলো, আবার আস্তে আস্তে তো লস হবে। 28 যখন আসবে দেখবেন আবার ব্যাপারটা এইরকম। মানে আমি যে বলছি 28 এক্সাক্ট 28 না হইতে পারে, হয়তো 27 হইতে পারে, ব্যাপারটা এরকম। যাই হোক, চলছে, দেখেন গায়ে হাত দেন, হালকা একটা কম্পন আছে না, হালকা একটু কাঁপতেছে, সাউন্ডই বলে দিই। মনে করেন সাউন্ডে আপনি বুঝতেছেন না, হাত দিলে বুঝতেছেন না চলছে কিনা। এটা তো এখন অন করছেন, এটা কতক্ষণ পরে যে অ্যালার্ম অনে দেবে? অ্যালার্ম অন দিব হচ্ছে ফাইনাল ঠান্ডা হওয়ার পরে, নাহলে আপনারা বোর্ড থাকতে পারবেন না, একটা অ্যালার্ম দিতেই থাকবে। কেন দিতে থাকবে? ঠান্ডার ওয়াই নাই, সে তো আপনারা জানান দেবে মানে এটা -30 তে যাওয়ার পর অ্যালার্ম দেবে, ওটা তো অন করবেন তখন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এখন অপেক্ষা করতে হবে আমাদেরকে, কি অবস্থা দেখতে হবে।